এই গাড়িটার দাম রয়েছে আমাদের এখানে মাত্র 25,000 টাকা। মাত্র 25? আপনাদের এখানে যে কোনো গাড়িতে ফাইন্যান্স হয়ে যাবে, যে কোনো। সুদ আছে আমাদের এখানে 1,05,000 টাকা। 1,05,000। তো বন্ধুরা দেখে নাও, মাত্র 1,05,000 এত সুন্দর একখানা এবিএস গাড়ি তোমরা পেয়ে যাবে 200। ওকে, NS 200 হোয়াইট কালারের কত সুন্দর একটা মডেল। তোমরা এটাও BS7 এর গাড়ি রয়েছে। এটাও BS7 এর 1 মাসের গাড়ি। দেখে নাও, এটা 1 মাসের গাড়ি, মাত্র 700 কিলোমিটার চলা গাড়ি, 1 মাসের, মাত্র 1 মাসের মডেল। বন্ধুরা দেখে নাও, এনটর্কের একদম টপ মডেল, যেটা যদি চাও কিনতে সেকেন্ড হ্যান্ড বাইক টার্গেট করবে আমাকে, দেখাবো আমি বাইক। সো বন্ধুরা কেমন আছো? আজকের আমি নতুন শোরুমে চলে আসলাম বন্ধুরা, গড়িয়াতে, কৃষ্ণা মোটরস। তো সামনে রয়েছে আমাদের দাদা। হ্যালো দাদা, কেমন আছেন? ভালো আছি, তুমি ভালো আছো? একদমই। সো দাদা, আমি ফার্স্ট টাইমে তোমাদের শোরুমে ভিজিট করলাম। তো আজকের কি সম্পূর্ণ থাকছে ধামাকাদার পুজো উপলক্ষে, মানে দুর্গাপুজো? আমাদের দুর্গাপুজো উপলক্ষেই বলতে পারো, কিন্তু আজকে যা দাম হবে, তুমি হয়তো ফার্স্ট আসলে তুমিও দেখে নাও দামে। আমাদের শুধু এখানে দামে কথা হয়, দামে কথা হয়, দামেই খেলা হয়। মানে কি একদম দামেই খেলা হবে, যে বন্ধুরা একবার ভিডিওটা দেখবে আর চলে আসবে এরকম দামে। ওকে, সো দাদা আমরা বেশি না সময় ভিডিওতে নষ্ট করে, তুমি বন্ধুদের তোমার ডিটেলস জানিয়ে দাও, শোরুমের অ্যাড্রেস, লোকেশন। তারপর এটা হচ্ছে তোমার শিয়ালদা থেকে নেবে, আপনি সাউথ লাইনে ট্রেন ধরবেন, সাউথ লাইন ধরে বলবেন আমি গড়িয়া স্টেশন যাব। গড়িয়া স্টেশন নেবে, ওখান থেকে কালীতলার যে কোনো অটো ধরে চলে আসবেন, আমাদেরকে ফোন করুন, আমাদের ছেলেরা গিয়ে নিয়ে চলে আসবে। তারপরে নাম্বার রয়েছে, কল নিয়ে নেবেন। মেট্রো যদি বলে নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে ক্ষুদিরাম মেট্রো স্টেশন। ওখান থেকে ক্ষুদিরাম মেট্রো স্টেশন থেকে আমাদের বাড়ি হচ্ছে 3 মিনিটের দূরত্বে, মাত্র 3 মিনিটের দূরত্বে আমাদের শোরুম। তারপরে তো বন্ধুরা ডিসপ্লের মধ্যে নাম্বার ফ্ল্যাশ হয়ে আছে, তোমরা ডাইরেক্ট কল করবে, সবকিছু তোমাদের ডিটেলসে জানিয়ে দেওয়া হবে এবং দাদারা তোমাদের পিক আপ করে নেবে, ঠিক আছে? তো দাদা এখন আমরা গাড়িগুলোকে দেখে নেবো, বেশি আর না সময় নষ্ট করে। তো দাদা এখানে যে গাড়িগুলো আমরা দেখছি, মাইলেজ থেকে শুরু করে স্পোর্ট কালেকশন এবং ন্যাকেট কালেকশন থেকে স্কুটার কালেকশন সব ভরপুর রয়েছে, ঠিক আছে? সো আমরা প্রথমে এখানে যে কিছু মাইলেজ কালেকশন রয়েছে সেগুলো আমরা ফার্স্ট দেখাবো। ওকে, সো দাদাকে আমি বলবো যে তুমি এখানে যে মাইলেজ কালেকশন যে গাড়িটা রয়েছে এখানে তুমি দেখাও পালসারের যে মডেলটা। দাদা তুমি এবারে ডিটেলসটা আমাকে জানাও, এই যে মডেলটা আমি দেখছি এটা কি ডিটেলস রয়েছে আর কোন সাল? এটা 2011 গাড়ি রয়েছে, ঠিক আছে? 2011 গাড়ি, হ্যাঁ। ওকে, 2011 গাড়ি রয়েছে। এই গাড়িটার দাম রয়েছে আমাদের এখানে মাত্র 25,000 টাকা। মাত্র 25? 2011 গাড়ি 25, সেলফ এবং ব্যাটারি রেডি? সব রেডি, সবকিছু রেডি। মিটার ওকে আছে? মিটার ওকে আছে। ওকে বন্ধুরা দেখে নাও, এত সুন্দর একখানা গাড়ি তোমরা মাত্র 25,000। দাদা এখানে যে দামটা বলা হচ্ছে তারপরেও কি ডিসকাউন্ট কিছু আসবে? তারপরে আসলে কিছু না, নেগোশিয়েশন করে দেবো এই গাড়িটার ক্ষেত্রে, এই গাড়িটার ক্ষেত্রে। ওকে বন্ধুরা মডেলটাকে দেখে নাও, নাম্বার প্লেটটাকেও শো করে দেবো তোমাদের সামনে। ডিস্ক ব্রেকের সাথে তোমরা মডেলটা পেয়ে যাচ্ছ, জাস্ট দেখে নাও, কন্ডিশন হেভি, মানে কন্ডিশন তোমরা পেয়ে যাচ্ছ। দাদা নেক্সট মডেল দেখে নাও, এটা কি BS6 এর গ্ল্যামার? এটা BS6 এর গ্ল্যামার আছে। এটা হচ্ছে 9 মাসের গাড়ি রয়েছে, ঠিক আছে? মাত্র 9 মাস? মাত্র 9 মাসের গাড়ি রয়েছে, 22 এর রেজিস্ট্রেশন আছে, ঠিক আছে? গাড়িটা একটু ভালো করে দেখিয়ে দিই। 22 এর রেজিস্ট্রেশন? হ্যাঁ, 22 এর এন্ডের রেজিস্ট্রেশন। গাড়ি চলেছে 8,000 কিলোমিটার মতো। মাত্র 8,000? মাত্র 8,000 কিলোমিটার মতো গাড়িটা চলেছে। গাড়িটার কন্ডিশন একবার দেখিয়ে দিতে বলবো। i3s মডেল রয়েছে বন্ধুরা, জাস্ট তোমরা মডেলটাকে দেখে নাও, একদম ফ্রেশ লুকের সাথে মডেলটা পেয়ে যাচ্ছ। ব্ল্যাক এর মধ্যে স্টিকার রয়েছে, রেড কালার গ্রাফিক্স। তো দাদা এখন এই যে মডেলটা দেখছি কি ডিটেইলস রয়েছে তুমি জানাবে? এটা ডিটেলস রয়েছে, এই গাড়িটা 2022 এর এন্ডের গাড়ি রয়েছে। এই গাড়িটার আমরা দাম রেখেছি মাত্র 60,000 টাকা। 60,000? 60,000 টাকায় 22 এর গাড়ি দেবো, 60,000 টাকায় 5 বছরের ইন্স্যুরেন্স সমেত। BS6 গাড়ি, BS6 5 বছরের ইন্স্যুরেন্স সঙ্গে পেয়ে যাচ্ছে, 60,000 টাকা। ওকে দাদা দেখে নেবো, নেক্সট রয়েছে প্লাটিনা। এটা কি BS4 এর মডেল? এটা 2021 এর গাড়ি রয়েছে। 2021 এর গাড়ি। গাড়িটা বন্ধুরা একদম ফ্রেশ তোমরা পেয়ে যাচ্ছ, দেখে নাও। 21 এর মডেল রয়েছে। দাদা এটা BS4 না 6? এটা BS6 এর গাড়ি রয়েছে। BS6 এর 100 কমফোর্টেক মডেল রয়েছে বন্ধুরা, দেখে নাও। মিটার কনসোলটা তোমরা দেখলেই বুঝতে পারবে। ওকে দাদা কত কিলোমিটার চলেছে একটু দেখে আমাদের জানাও। এইটা চলেছে, এই গাড়িটা অ্যাপ্রক্স চলেছে তোমার 11,000 মতো। মাত্র 11,000, 11,000 মাত্র গাড়িটা রান করেছে। তো দাদা এখন তুমি জানাও এই মডেলটা কোন সালের আর তুমি কি দাম রাখছো? এটা 2021 এর গাড়ি রয়েছে। এই গাড়িটার দাম রেখেছি মাত্র 52,000 টাকা। মাত্র 52,000 টাকা। 21 এর প্লাটিনা দেখে নাও, 21 এর প্লাটিনা রয়েছে মাত্র 52,000 টাকা।
তো বন্ধুরা আরো প্রচুর কালেকশন রয়েছে, মাইলেজ কালেকশন, স্পোর্ট কালেকশন পরপর দেখাবো, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। সিটি এটা কি 100 110 সিটি 110 আছে, 110 মডেল বন্ধুরা দেখো, BS6 গাড়ি রয়েছে 2020 2020 এর BS6 এর মডেল, মানে তোমরা বুঝতেই পারছো কত সুন্দর একখানা গাড়ি। দাদা এটা মাইলেজ কতটা আসতে পারে? 65 প্লাস মাইলেজ আছে। 60 প্লাস আসবে তো? 65 প্লাস মাইলেজ আছে, 65 প্লাস। তো বন্ধুরা দেখে নাও কত সুন্দর একখানা গাড়ি। আর ইঞ্জিন কি কন্ডিশন? ইঞ্জিন কন্ডিশন, গাড়িটা কত কিলোমিটার চলেছে সেটা দেখলে আপনার ইঞ্জিন কন্ডিশন মনে পড়ে যাবে। এই গাড়িটা চলেছে মাত্র 9000 কিলোমিটার, তাহলে ইঞ্জিন কন্ডিশন আপনি ইঞ্জিন নতুন কন্ডিশনে, নতুন কন্ডিশনের গাড়ি। তুমি এখন বলো কি দাম আর কোন সালের? এই গাড়িটা মাত্র দাম আছে 45,000 টাকা, BS6 সিটি 100 মাত্র 45,000 টাকা। 45 বন্ধুরা BS6 এর মডেল পেয়ে যাচ্ছ। দেখে নেবো দাদা, নেক্সট মডেল রয়েছে হিরো। হ্যাঁ, হিরো এইচএফ ডিলাক্স। এটা এইচএফ ডিলাক্স আছে 2021 এর, এটাও BS6 গাড়ি আছে। আমাদের এখানে সব বেশিরভাগ গাড়ি BS6। দাদা আরেকটা কথা ছিল, এখানে যে গাড়িগুলো আমরা দেখছি সেগুলো কি ফাইন্যান্সে প্রত্যেকটা গাড়ি চলে আসবে? যে আপনাদের এখানে যে কোনো গাড়িতে ফাইন্যান্স হয়ে যাবে, যে কোনো, শুধু ওই যে ফার্স্ট এর 25,000 এর যে গাড়িটা ওটা বাদ দিয়ে যে কোনো গাড়িতে ফাইন্যান্স, যে কোনো গাড়ি। ওকে দাদা, আমরা ভিডিও লাস্টে সবকিছু ডিটেইলস আমরা জানিয়ে দেবো বন্ধুদের। তো এখন এই যে মডেলটা আমরা দেখছি, এই মডেলটা তুমি ডিটেইলসটা আমাদের জানাবে। এটা হচ্ছে 2021 এর BS6 গাড়ি আছে, 2021 এর BS6 এর গাড়ি, 2021 এর BS6 এর গাড়ি আছে, 5 বছর ইন্স্যুরেন্স সমেত। ওকে, এই গাড়িটার দাম রেখেছি আমরা মাত্র 54,000। মাত্র 54 বন্ধুরা দেখে নাও, মাত্র 54 এ এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাচ্ছ। ওকে দাদা, আমরা এখন মাইলেজ কালেকশন গুলো একটু পরে দেখাবো, এখন আমরা কিছু নেকেট এবং স্পোর্ট কালেকশন দেখে নেবো, ঠিক আছে? তো তারপরে বন্ধুরা এখানে দেখে নাও প্রচুর তোমরা এখানে মাইলেজ কালেকশন পাবে, তোমাদের দেখাবো। তার আগে আমরা এখানে দেখে নেবো একটা অ্যাপাচি RTR 160 রয়েছে ব্লু কালারের মধ্যে। দাদা এটা কি 2000 BS4 আছে, 2020 ডবল ডিক্সের গাড়ি রয়েছে, 2020 ডবল ডিক্সের গাড়ি। তোমাদের ভালো করে আমি টায়ার কন্ডিশন থেকে ডিস্ক তোমাদের দেখানোর চেষ্টা করব। তোমরা কালার পেন্ট কন্ডিশন তো দেখেই বুঝতে পারছো কি লেভেলের রয়েছে। ব্যাক সাইডে টায়ার কন্ডিশনটাকে দেখে নাও। দাদা এই যে মডেলটা দেখছি কি কন্ডিশন রয়েছে? তুমি গাড়িটা কন্ডিশন A ক্লাস কন্ডিশনে রয়েছে। গাড়িটা মাত্র চলেছে 12,000 মতো, 12 না 16,000 মতো চলেছে। মাত্র 16,000, মানে কন্ডিশন নিয়ে কোনো কথাই উঠবে না। তুমি তো ভাই অনেক জায়গায় ভিডিও বানাতে যাও, 2020 এর গাড়ি কত টাকা বিক্রি হচ্ছে? 2020 এর গাড়ি অন্তত পক্ষে তোমার 65 থেকে 70, আমাদের এখানে 60,000 টাকা। মাত্র 60, মাত্র 60,000 টাকা। মাত্র 60 এ এত সুন্দর একখানা গাড়ি তুমি দিয়ে দেবে? হ্যাঁ। আচ্ছা বন্ধুরা দেখে নাও, মাত্র 60,000 টাকায় এই যে মডেলটা তোমরা ফাইনালি পেয়ে যাচ্ছ, 160 BS4 এর মডেল 2020। দাদা নেক্সট FZS ভার্সন 3 মডেল রয়েছে, 2020 গাড়ি আছে, সামনে ABS মডেল রয়েছে। ব্যাক সাইডের টায়ার তো খুবই ভালো রয়েছে। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো কন্ডিশনে রয়েছে। তোমার ABS মডেল দিয়ে রয়েছে এই গাড়িটার। ABS মডেল দিয়ে 2020 গাড়ি, মাত্র দাম আছে 75,000 টাকা, মাত্র 75। তো বন্ধুরা দেখে নাও, মাত্র 75 এ এত সুন্দর একখানা ফ্রেশ গাড়ি তোমরা পেয়ে যাবে। নেক্সট মডেল দাদা পালসার 220 না 180 মডেল, 180F আছে তোমার 220 মডেলে, ABS মডেল দিয়ে রয়েছে। BS6 এর গাড়ি, BS6 এর রয়েছে, 2020 গাড়ি রয়েছে। 2020 মানে একদম তো দাগ নেই গাড়িটার মধ্যে, গাড়ি পুরো ফ্রেশ, পুরো স্ক্র্যাচলেস গাড়ি। এই গাড়িটার দাম কত হতে পারে বলো? 2020 রেন্ডের, 2020 রেন্ডের। আচ্ছা তোমার দামটা বলো তো, শুনলে আমি বলে দেবো দাম। তুমি বেশি বলেছো না কম বলেছো? মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা। অন্য শোরুমে দাদা এটা দেবেই না, কোনো রকম দেবেই না। তাহলে তো বন্ধুরা দেখে নাও, মাত্র 50,000 টাকায় 180, একদম মানে একদম ফ্রেশ ক্লিন গাড়ি, ঠিক আছে? তোমরা দেখেই তো ভিডিওর মধ্যে বুঝতেই পারছো। দাদা নেক্সট মডেলে আমরা চলে আসবো। এটা হচ্ছে 220 আছে, 2019 এর গাড়ি, 2019 এর 220 ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, ডবল ডিস্ক। হ্যাঁ, এটা 2019 এর গাড়ি রয়েছে, পুরো ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই গাড়িটার দাম রয়েছে মাত্র 60,000 টাকা, মাত্র 60। ওকে বন্ধুরা দেখে নাও, এত সুন্দর একখানা গাড়ি তোমরা 60 পেয়ে। দাদা সামনে নাম্বার প্লেট নেই তো? না না, নাম্বার প্লেট ওগুলো লাগানো হয়ে যাবে। ওখানে এখানে নাম্বার প্লেট ছিল না, আমরা লাগিয়ে দেবো ওটা নিচে। আচ্ছা ওটা তুমি কমপ্লিট বন্ধুদের লাগিয়ে দেবে, ঠিক আছে? নাম্বার প্লেট তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা তারপরে দেখে নেবো ব্লু কালারের মধ্যে রয়েছে 220F মডেলটাকে দেখে নাও। এটাও 2019 এর এন্ডের গাড়ি রয়েছে, 26 নম্বরের রয়েছে। 26 নাম্বার, কোন সালের? এটা তোমার 19 এর এন্ডের গাড়ি রয়েছে, 19 এর এন্ডের, ডবল ডিসের সাথে। মডেলটাকে তোমরা দেখে নাও, ব্লু কালারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর একখানা গাড়ি। দাদা ডিটেইলসটা আমাদের জানাবেন। এই গাড়িটার দাম রয়েছে মাত্র 65,000 টাকা, মাত্র 65। বন্ধুরা দেখে নাও, এত সুন্দর সুন্দর গাড়ি তোমরা এখানে, প্রত্যেকটা গাড়ির দাম তোমরা অন্য শোরুমের থেকে অনেকটাই তোমরা কম পেয়ে যাবে, ডিসকাউন্টের সাথে পেয়ে যাচ্ছ। দেখে নাও মাত্র 65, এত সুন্দর একখানা গাড়ি তোমরা পেয়ে যাবে। দাদা এখন আমরা দেখে নেবো, এখানে দেখছি ডিউক 250 আছে, এটা 250 একদম সুন্দর একটা ঝাঁকানাকা গাড়ি। বন্ধুরা তোমরা দেখেই বুঝতে পারছো, অরেঞ্জের সাথে, মানে একদম লেভেলের গাড়ি, ঠিক আছে?
তোমরা কন্ডিশনটাকে দেখে নাও, ব্যাক সাইডের টায়ার কন্ডিশন থেকে শুরু করে প্যানেল কন্ডিশন একদম মানে এখানে ফ্রেশ গাড়ি আছে, পুরো ফ্রেশ ওয়েল মেইনটেইন গাড়ি। যেটা রয়েছে সেটা একটু দাগ রয়েছে, কিন্তু এছাড়া বডিতে যে ভাইজার রয়েছে সেগুলো কিন্তু মানে কোনো দাগ তোমরা পাবে না। একদম একটা গাড়িতে একটা দাগ নেই, এই গাড়িটাতে একটা দাগ নেই, একটা ক্র্যাশ তোমরা পাবে না। দেখে নাও ফুল ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। দাদা এটা কোন সালের? 2019 এর এন্ডে 20 গাড়ি বলতে পারো। 2019 এর 20। আচ্ছা, কি দাম রাখবে? এই গাড়িটার দাম আছে মাত্র আমাদের এখানে 1,45,000 টাকা। 1,45,000। বন্ধুরা দেখে নাও 1,45,000, এখানে প্রত্যেকটা গাড়ি ফাইন্যান্স হয়ে যাবে। ডিটেলস আমরা লাস্টে জানিয়ে দেবো। দাদা পুরনো যে মডেল রয়েছে ডিউক, সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। 200 আছে 2019 এর এন্ডের BS4 ABS মডেল। এইটা আবার কিন্তু ABS আছে, ডিউক 200 ABS মডেল রয়েছে। ঠিক আছে, তুমি গাড়িটা একটু ভালো করে দেখিয়ে দিতে বলবো গাড়িটার কন্ডিশন। গাড়ি তো দাদা একদম ফ্রেশ, মানে কোনো দাগ নেই, যেটা বন্ধুরা তোমরা দেখেই বুঝতে পারছো। এখানে একদম ফ্রেশ গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ। কত সুন্দর একখানা মডেল তোমরা দেখতে পাচ্ছ, ABS এর সাথে তোমরা পেয়ে যাবে। দাদা এবার বলো তো, এত সুন্দর একখানা গাড়ি তুমি আজকের জন্য কোন সাল আর কি দাম রাখবে? এটা 2020 গাড়ি বলতে পারো, 19 এর এন্ডের 20 গাড়ি রয়েছে। তোমার এই গাড়িটার দাম রেখেছে আমাদের এখানে 1,05,000 টাকা। 1,05,000। তো বন্ধুরা দেখে নাও মাত্র 1,05,000 এত সুন্দর একখানা ABS গাড়ি তোমরা পেয়ে যাবে 200। ওকে, তো দাদা আমরা এখন দেখে নেবো পালসার NS 160। দাদা এটা কি BS6? এটা BS7 আছে। BS7 মানে একদম লেটেস্ট, মানে এটা কন্ডিশনটা দেখতে হবে না। আর দাগ মানে এটা 700 কিলোমিটার চলা আছে। তার মানে দাদা তো শোরুম কন্ডিশন, একদম শোরুম কন্ডিশন, 1 মাসের গাড়ি আছে। মাত্র 1 মাসের বন্ধুরা BS7 এর NS 160 তোমরা পেয়ে যাচ্ছ, যেটা কোনো কথাই হবে না। শুধু এখানে কথা হবে যে দাম কি রয়েছে। তোমরা মানে এখানে পেন্ট কন্ডিশন থেকেই তোমরা সবকিছুই বুঝতে পারছো, একদম কম চলা বন্ধুরা, যেটা দেখতে লাগে না। তো দাদা এখন তুমি জানো কি দামে রাখবে? 1,26,000 টাকা। 1,26,000। বন্ধুরা দেখে নাও এত সুন্দর একখানা গাড়ি অন্য কোনো শোরুমে তোমরা এই দামে পাবে না। 1,26,000 টাকা, মানে একদম চ্যালেঞ্জিং দাম, একদম চ্যালেঞ্জিং দাম দাদা। তো বন্ধুরা দেখে নাও। দাদা নেক্সট মডেল আমরা দেখে নেবো, রয়েছে পালসার NS 200 হোয়াইট কালারের। কত সুন্দর একটা মডেল তোমরা। এটাও BS7 এর গাড়ি রয়েছে। এটাও BS7 এর 1 মাসের গাড়ি। দেখে নাও এটা 1 মাসের গাড়ি। BS7 এর কত সুন্দর গাড়ি তোমরা একটা দেখে নাও, একদম ফ্রেশ, মানে কোনো দাগ নেই, কিচ্ছু নেই, কারণ একদম কম দিনের গাড়ি। BS7 এর গাড়ি তোমরা বুঝতেই পারছো, আর মডেল তো দেখেই তোমরা বুঝতে পারছো, যেটা কোনো প্রশ্নই ওঠে না এখানে। এটা তোমার 600 কিলোমিটার চলা আছে গাড়িটা, মাত্র 600, তার মানে শোরুম কন্ডিশন। দাদা এখন বলো কি দাম রাখবে? ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই গাড়িটার দাম আছে আমাদের এখানে ফিক্স প্রাইস 1,30,000 টাকা। 1,30,000, 1,30,000 এ বন্ধুরা এত সুন্দর একখানা গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ BS7 এর। এটা NS 200 আছে, ওটা 160 ছিল। ওটা NS 200, এটা আছে 160। ঠিক আছে, অপশন আছে, যেটা তোমাদের পছন্দ সেটা তোমরা নিতে পারো। দাদা এবার একটা লেজেন্ডারি মডেলে আমরা চলে আসবো। এটা বন্ধুদের এটা 2019 এর এন্ডে 20 গাড়ি বলতে পারো, 2020 গাড়ি। তো বন্ধুরা মডেলটাকে দেখে নাও, জাস্ট কি লেভেলের গাড়ি তোমরা দেখেই তো বুঝতেই পারছো। 2020 ABS মডেল আছে কিন্তু এটা 2020 ABS মডেল, 2020 ABS মডেল গাড়ি। ওকে বন্ধুরা দেখে নাও 2020 ABS মডেল। দাদা এটা তো তাহলে ডবল ABS, ডুয়াল চ্যানেল ABS, ডুয়াল চ্যানেল ABS। মাত্র 15,000 চলা আছে গাড়ি। মাত্র 15,000, মাত্র 15,000 চলা আছে। কোন সালের? 2020 গাড়ি। 2020। 5 বছরের ইন্স্যুরেন্স পলিউশন সব পেয়ে যাবে। 5 বছর। কি দাম রাখবেন? এই গাড়িটার দাম রাখা রয়েছে মাত্র আমাদের এই গাড়িটা মাত্র দাম আছে আমাদের 97,000। 97। তাহলে বন্ধুরা 97 এ ফাইনালি হয়ে যাচ্ছে। নেক্সট মডেলে চলে আসবো ডমিনার। দাদা ডমিনার এটা 400 আছে, BS6 BS4 এর গাড়ি। BS4 বন্ধুদের ভালো করে দেখিয়ে দেবো। BS4 এর ডবল ABS এর সাথে মডেল পেয়ে যাচ্ছে ডমিনার 400। লুকটাকে তোমাদের ভালো করে প্রথম দেখানোর চেষ্টা করবো, কি লুক রয়েছে তোমরা দেখে নাও। দারুণ একটা মডেল, মানে ভালো করে না দেখলে তোমরা বুঝতে পারবে না এত সুন্দর একখানা মডেল। দাদা এখন বলো তো, এত সুন্দর একখানা মডেল তুমি কি দাম রাখবে? ওটা 2020 গাড়ি, ডমিনার 400। তোমার গাড়ি চলেছে তোমার এখানে ওই 12-15,000 মতো গাড়ি চলেছে। মাত্র 15,000, মাত্র 15,000 চলেছে। 400 সিসির ইঞ্জিন ডমিনারের। এই গাড়িটা কোনো কথা বলতে হবে না, কি গাড়ি কন্ডিশন আছে। দারুণ একটা গাড়ি। এই গাড়িটার দাম রেখেছি আমরা মাত্র 1,08,000 টাকা। মাত্র 1,08,000 টাকা। এটা তো বিশ্বাসই হচ্ছে না, মানে কোনো শোরুমেই দিতে পারবে না। 1,08,000 একদম চ্যালেঞ্জিং দাম দাদা। আর ABS মডেল আছে, নন ABS নয়। সঙ্গে বন্ধুরা দেখে নাও ABS মডেল রয়েছে, ডুয়াল চ্যানেল ABS, সিঙ্গেল চ্যানেল ABS। মানে বন্ধুরা এখানে প্রত্যেকটা গাড়ি আমি যেটা দেখেছি এখানে মানে একদম চ্যালেঞ্জিং এর সাথেই দাম। ঠিক আছে, তোমরা বুঝতেই পারছো। দাদা নেক্সট মডেল আবার তো লেজেন্ডারি গাড়ি। হ্যাঁ, এটা লেজেন্ডারি গাড়ি রয়েছে, 2020 গাড়ি। ডুয়াল চ্যানেল ABS দিয়ে রয়েছে, দেখে নাও। ডুয়াল চ্যানেল ABS দিয়ে তোমার BS6 গাড়ি রয়েছে। BS6 একদম ফ্রেশ মডেল বন্ধুরা দেখে নাও, পুরো ফ্রেশ গাড়ি। তুমি চারি সাইডে একটু দেখিয়ে দাও। BS6 এর গাড়ি মানে এটা তো তোমাদের আর কিছু বলতেই হবে না। তোমরা চারি সাইডে দেখে দাও, কোনো ভাঙা টাঙা স্ক্র্যাচ কিছু নেই। গাড়ি দেখিয়ে দাও, মানে একদম ওকে কন্ডিশন, একদম ওকে কন্ডিশন। খুব কম চলা আছে গাড়ি, একদম মিন্ট কন্ডিশন। তুমি তো অনেক জায়গায় ভিডিও করতে যাও ভাই, কত দাম হতে পারে BS6 গাড়ি?
BS6 2020 গাড়ি। 2020 BS6 অন্তত পক্ষে এই গাড়িটা তোমার 75 থেকে ওভার ওই রকমই দাম রয়েছে। 75,000 টাকায় দিয়ে দিলাম। কত? 75 এ আসবে। ওকে, সো বন্ধুরা দেখে নাও 75 এ এত সুন্দর একখানা BS6 এর ডবল চ্যানেল ABS এর সাথে ডবল ডিসের সাথে তোমরা মডেলটা পেয়ে যাচ্ছ, একদম মিন্ট কন্ডিশনের গাড়ি, একদম সুন্দর একটা গাড়ি। দাদা নেক্সট মডেল আবারও খুবই ডিমান্ডেবল মডেল আমরা দেখতে পাচ্ছি, যেটা রয়েছে পালসার 150। এটা কি BS4 না 6? এটা BS6 এর গাড়ি রয়েছে, 2021 এর গাড়ি রয়েছে, ডুয়াল চ্যানেল ABS দিয়ে। ডুয়াল চ্যানেল ABS দিয়ে রয়েছে। এই গাড়িটার দাম রয়েছে আমাদের এখানে মাত্র 70,000। মাত্র 70,000 এ BS6 এর ডুয়াল চ্যানেল ABS 150, পালসার 150, 5 বছর ইন্স্যুরেন্স সমেত। 5 বছর ইন্স্যুরেন্স সমেত। তাহলে কত ফাইনালি দাম আসছে? 70,000। 70। বন্ধুরা দেখে নাও 70,000 এ এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাচ্ছ। নেক্সট মডেল দাদা আবারও একটা 150 আমরা দেখতে পাচ্ছি পালসার। এটা কি BS6 না 4? এটাও BS6 এর গাড়ি। BS6 এর ডবল চ্যানেল ABS। ডবল চ্যানেল ABS দিয়ে। ডবল চ্যানেল ABS তোমরা কন্ডিশন দেখেই বুঝতে পারছো। এখানে পালসারের অনেকগুলো তোমরা মডেল পেয়ে যাবে, পরপর আমরা দেখাতে থাকবো। তো দাদা এখন তুমি ডিটেইলসটা আমাদের জানাবে। এই গাড়িটার দাম রয়েছে মাত্র আমাদের এখানে 67,000। 67 এ বন্ধুরা হয়ে যাচ্ছে। কোন সালে দাদা আরেকবার জানাবেন? এটা 2020 গাড়ি। 2020 গাড়ি 67। নেক্সট পালসার আবারও এটাও তোমার 160, এটাও 150 আছে, 2020 গাড়ি। এটাও BS6 গাড়ি আছে, ডুয়াল চ্যানেল ABS দিয়ে। এই গাড়িটার দাম নেবো আমাদের কাছ দিয়ে 65,000। 65 বন্ধুরা দেখে নাও মডেলটা দেখাবো, একদম প্রত্যেকটা মডেল তোমরা এখানে ফ্রেশ মডেল পেয়ে যাবে। কোনোটা মানে একদম কোনো তোমাদের প্রশ্নই উঠবে না এখানে যে গাড়িটা কোনো প্রবলেম আছে কিনা। ঠিক আছে, তোমরা দেখে নাও একদম ফ্রেশ কন্ডিশনের সব গাড়ি এখানে পেয়ে যাবে। তাহলে 65 এ বন্ধুরা মডেলটা হয়ে যাচ্ছে। নেক্সট মডেল দাদা আবার চলে আসবো। এটা হচ্ছে দুটোই দেখিয়ে দাও একসাথে, ঠিক আছে? এটা হচ্ছে পালসার 125 আছে, স্প্লিট সিটে। হ্যাঁ, দুটোই কাটা সিটের গাড়ি আছে তোমার BS6 এর। দুটোই BS6 এর, দুটোই 21 এর গাড়ি রয়েছে। দুটোই 21 এর গাড়ি রয়েছে, BS6 রয়েছে। ওকে বন্ধুরা তোমরা দেখে নাও দুটোই BS6 এর মডেল রয়েছে 125। তোমাদের পরপর দেখিয়ে দেবো, পরপর দুটো রয়েছে। কালার অপশনও একই, মানে কালারও সেম রয়েছে। আর কোন ইয়ারের? দুটোই 21 এর গাড়ি, দুটোই BS6। দুটোই 21 এর গাড়ি, দুটোই BS6। তাহলে দাদা এখন জানাও এত সুন্দর দুটো গাড়ি রয়েছে পরপর, দাম কি রাখবে? এই দুটোর দামই সেমই আছে, 55,000 করে। 55। তো বন্ধুরা দেখে নাও পরপর 125 রয়েছে 55,000 করে। নাম্বারটাকে তোমরা দেখে নাও, জাস্ট 55 তোমরা পেয়ে যাচ্ছ দুটো মডেল। ঠিক আছে, দুখানা মডেল রয়েছে 125। ওকে দাদা এখন নেক্সট মডেল আমরা চলে আসবো। এটা ডিসকভার আছে, 2019 এর গাড়ি রয়েছে। ডিসকভার 2019 এর 18 এন্ড বা 19 এর গাড়ি রয়েছে। BS4 যত সম্ভব। BS4 মডেলটা বন্ধুরা দেখে নাও, BS4 এর মডেল 110 রয়েছে কিন্তু। 110 মানে তো ভালোই তাহলে পারফরম্যান্স পাওয়া যাবে মডেলটার মধ্যে। হ্যাঁ, এটা 110ই রয়েছে আই থিং। দেখে নিচ্ছি আমি কত রয়েছে এটা। হ্যাঁ, এটা 110 রয়েছে। ওকে দাদা ডিটেইলসটা জানাবে কোন সালের? এটা 2019 এর গাড়ি রয়েছে। এই গাড়িটার দাম রয়েছে মাত্র আমাদের এখানে 31,000 টাকা। 31,000 এ বন্ধুরা এত সুন্দর একখানা মডেল তোমরা পেয়ে যাচ্ছ, দেখে নাও। নেক্সট মডেল দাদা হোন্ডা সিটি 110, 21 এর গাড়ি, BS6 গাড়ি আছে। 21 এর BS6 গাড়ি রয়েছে। গাড়িটা ভালো করে দেখিয়ে দিতে, ভালো করে তোমরা দেখে নাও। দারুণ একটা মডেল দাদা। এই যে মডেলটা দেখছি এটা মাইলেজের জন্য, এটা তোমার খুব 65 প্লাস মাইলেজ আছে। 65 প্লাস মানে মাইলেজের জন্য পারফেক্ট। মাইলেজের জন্য একদম পারফেক্ট গাড়ি রয়েছে। তো তুমি এখন জানো এই মডেলটা তুমি কি দাম রাখবে? এই গাড়িটার আমাদের লাস্ট দাম আছে এখানে 55,000 টাকা। 55। হ্যাঁ, ফিক্স প্রাইস। দেখে নাও 55। ওকে বন্ধুরা তোমাদের প্রত্যেকটা গাড়ি আমি ডিটেইলসে আমি বাইকগুলো দেখিয়ে দিয়েছি। এখন তোমাদের পরপর আমি স্কুটার দেখাবো, দিদি ও বোনদের জন্য, দাদা ও ভাইদের জন্য। খুব ভালো ভালো এখানে স্কুটার রয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। পরপর আমরা ডিটেইলস আর কোন সালের সবকিছু আমরা তোমাদের জানিয়ে দেবো। ভিডিও তোমরা কন্টিনিউ দেখতে থাকো। দাদা প্রথমে যে মডেলটা আমরা দেখছি হোন্ডা, এখানে ডিও রয়েছে অ্যাশ কালারের মধ্যে। কত সুন্দর একখানা ফ্রেশ কন্ডিশনের মডেল, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। হয়তো ভিডিওর মধ্যে তোমরা ঠিক মতো বুঝতে পারছো না, জাস্ট একবার শোরুমে ভিজিট করো। তোমরা শোরুমে ভিজিট করলে তাহলে তোমরা বুঝতে পারবে যে কি লেভেলের গাড়ি এখানে রাখা হয়। দাদা এখন জানো এই যে মডেলটা আমরা দেখছি হোন্ডা ডিও, এটা কোন সালে? এটা 2020 গাড়ি রয়েছে। ঠিক আছে, 2020 BS6 এর গাড়ি রয়েছে। BS6 এর তোমার 5,000 চলা আছে গাড়ি। গাড়ি ফুল ফ্রেশ রয়েছে, 5 বছর ইন্স্যুরেন্স সমেত। কত চলেছে একটু দেখিয়ে দাও তো। মাত্র 5,000। কত চলেছে একটু দেখিয়ে দাও। মাত্র বন্ধুরা দেখে নাও 6,542 কিলোমিটার গাড়িটা রান করেছে, তার মানে কিছুই না। হন্ডার গাড়ি ভাই, তুমি বুঝতেই পারছো 6,000 চলা মানে মানে কিছুই না। এখন তুমি ডিটেইলসটা জানাও কোন সালের আর কি দাম রাখবে? এই গাড়িটার দাম রয়েছে মাত্র আমাদের এখানে, এই গাড়িটার একটাই দাম পড়বে, সেটা হচ্ছে তোমার 47,000। 47 বন্ধুরা দেখে নাও মাত্র 47। নেক্সট মডেল দাদা আবার চলে আসবো, আবারও রয়েছে ডিও।
বন্ধুরা দেখেন, এটা হচ্ছে ডিও ডিএক্স টপ মডেল আছে, ঠিক আছে, একদম টপ মডেল, একদম টপ মডেল, 9 মাসের গাড়ি, মাত্র 9 মাস, মাত্র 9 মাসের গাড়ি, মাত্র 9 মাস। বন্ধুরা কালার পেন্ট কন্ডিশন তো দেখেই তোমরা বুঝতে পারছো কত সুন্দর একটা কালারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। জাস্ট মডেলটাকে দেখে নাও, টায়ার কন্ডিশন থেকে শুরু করে সাইড লুকটাও তোমাদের দেখানোর চেষ্টা করবো কি লুকটা রয়েছে, তোমরা দেখে নাও। ডিওর একদম টপ মডেল, ডিওর একদম টপ মডেল, মাত্র চলেছে 7979 কিলোমিটার। তো দাদা এখন তুমি জানো এই যে মডেলটা দেখছি কোন সালের, মাত্র কত এই মাস? গাড়িটা এটা মাত্র 9 মাসের গাড়ি রয়েছে। কি এই গাড়িটার দাম রেখেছি মাত্র 67000। 67 বন্ধুরা দেখে নাও, 69,000 টাকায় এত সুন্দর একখানা গাড়ি, একদম 67 লেটেস্ট মডেল, লেটেস্ট মডেল, ঠিক আছে। নেক্সট মডেল দাদা আবারও দেখছি ডিও। হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 6 মাসের গাড়ি রয়েছে, মাত্র 6 মাস। কত চলেছে একটু দেখিয়ে দাও। 6 মাসের গাড়ি, মাত্র 6 মাস বন্ধুরা দেখে নাও গাড়ির বয়স, আর মাত্র এখানে গাড়িটা রান করেছে 2676 কিলোমিটার, 76 কিলোমিটার বন্ধুরা দেখে নাও, খুবই একদম কম, একদম কম রান করেছে। তো বলো এত সুন্দর একখানা গাড়ি আর একদম কম চলা গাড়ি তুমি কি দাম রাখবে? এটা মাত্র দাম রেখেছি 68000 টাকা, মাত্র 68। বন্ধুরা দেখে নাও একদম মানে ভালো ডিসকাউন্ট এখানে তোমরা পেয়ে যাবে, অন্য শোরুমের থেকে অনেকটা ডিসকাউন্ট এখানে তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র 68। নেক্সট আবারও ডিও, এটা 22 এর গাড়ি রয়েছে, 22 এর ফার্স্টের গাড়ি রয়েছে, 22 এর ফার্স্টের। হ্যাঁ, মডেলটা কত কি চলেছে একটু দেখিয়ে গ্যাস কালারের মধ্যে মডেলটা রয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো, জাস্ট লুকটাকে দেখেই তো বুঝতে পারছো ক্র্যাশলেস গাড়ি। আর মাত্র এখানে চলেছে দেখে নাও 5884 মাত্র চলেছে। দাদা এখন বলো এই মডেলটা কোন সালের আর কি দাম রাখবে? এটা 22 এর ফার্স্টের গাড়ি রয়েছে, 22 এর ফার্স্টে। এই একটা দাম রয়েছে আমাদের এখানে, একটাই দাম রয়েছে, সেটা হচ্ছে 57000। 57 বন্ধুরা দেখে নাও, 57, 57,000 টাকায় হয়ে যাচ্ছে। নেক্সট মডেল দাদা এই যে মডেলটা দেখছি রে জেড আর, এটাও খুব ডিমান্ডেবল মডেল। বন্ধুদের প্রথমে লুকটাকে দেখাবো, রে জেড আর মডেলটা দেখে নাও, ডিমান্ডেবল একটা মডেল রয়েছে, আর কালার তো তোমরা দেখেই বুঝতে পারছো খুবই সুন্দর একটা কালার। মিটারটাকে দেখে নাও, ডিজিটাল এবং অ্যানালগের সাথে তোমরা মিটার পেয়ে যাচ্ছ, দেখে নাও টোটালি ডিজিটাল, টোটালি ডিজিটাল। BS6 এর মডেল, হ্যাঁ BS6 এর গাড়ি রয়েছে, 2021 এর গাড়ি, সামনে ডিস মডেল পেয়ে যাচ্ছ। দাদা এখন ডিটেইলস 2021 এর গাড়ি রয়েছে, ওকে, এটা 2021 এর গাড়ি। এই গাড়িটার দাম রয়েছে আমাদের এখানে মাত্র 59000। 59, মাত্র 59 এ বন্ধুরা পেয়ে যাচ্ছ। নেক্সট মডেলে চলে আসবো দাদা, এটা কি মডেল? এটা গ্রাজিয়া আছে, গ্রাজিয়া ডিএক্স মডেল রয়েছে, ঠিক আছে, এটা গ্রাজিয়া টপ মডেল, এটাই হন্ডা সবথেকে বড় গাড়ি, হন্ডা সবথেকে বড় স্কুটার। আর তার মধ্যে সাইডে যে গার্ড সেটাও ইনস্টল তোমরা পেয়ে যাচ্ছ, পুরো গাড়ি আনটাচ গাড়ি রয়েছে, আনটাচ, একদম পুরো ডিজিটাল মিটার দিয়ে, টপ মডেল ডিএক্স, সামনে ডিক্স মডেল, গ্রাজিয়া ডিক্স মডেল, সামনে ডিস রয়েছে, তোমাদের তো আমি দেখিয়ে দিয়েছি। তো দাদা বলো এত সুন্দর একখানা একদম লেটেস্ট কালেকশন কি দাম রাখবে? এটার দাম রয়েছে আমাদের এখানে মাত্র 69000। 69 বন্ধুরা, 69 এ এত সুন্দর একখানা ফ্রেশ লেটেস্ট কালেকশন পেয়ে যাচ্ছ। দাদা এই যে এনটক দেখছি, এটার বয়স তো মনে হয় বেশি নয়, মাত্র 1 মাসের গাড়ি, মাত্র 1 মাসের, তার মানে তো শোরুম কন্ডিশন। এক্সটি মডেল আছে, কিন্তু এটা এনটকের সবথেকে মানে একদম লেটেস্ট, টপ, একদম টপ, এর উপরে টপ হয় না এনটকের, এক্সটি মডেল। আচ্ছা একদম লেটেস্ট মডেল, এটা সব জায়গায় পাবে না কিন্তু এনটক, বন্ধুরা আবার 1 মাসের গাড়ি, 700 কিলোমিটার চলা, মাত্র 700 কিলোমিটার চলা গাড়ি 1 মাসের, মাত্র 1 মাসের মডেল। বন্ধুরা দেখে নাও এনটর্কের একদম টপ মডেল, যেটা শোরুমে এসছে সেখান থেকে এখানে এসছে, বুঝতেই পারছো। কালার তো একদম মানে দারুণ একটা কন্ডিশন রয়েছে, তোমরা দেখে নাও। আর মিটারটাকে দেখে নাও, একদম ডবল মিটার আছে, নিউ মিটার, ডবল ডিজিটাল মিটার রয়েছে এখানে, দেখে নাও। আই থিঙ্ক টিএফটি মিটার দাদা, টিএফটি তে আপডেট করেছে। বন্ধুরা দেখে নাও কত সুন্দর একখানা গাড়ি। দাদা বলো তো কি দাম রাখবে? এই গাড়িটার মাত্র দাম আছে 88000। 88 বন্ধুরা দেখে নাও, মাত্র 88,000 এ এত সুন্দর একখানা একদম লেটেস্ট কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট মডেলে আমরা দেখে নেবো জুপিটার ZX আছে, এটা ZX, হ্যাঁ, এটা তোমার টপ মডেল আছে জুপিটারের টপ মডেল, জুপিটারের টপ মডেল আছে। এই গাড়িটার দাম রেখেছি, এটা 2020 এর গাড়ি, 2020 মডেল, 2020 এর গাড়ি। কত কিলোমিটার চলেছে একটু দেখে নাও তো, এটা মাথায় নেই আমার। মাত্র বন্ধুরা 2757 কিলোমিটার রান করেছে গাড়িটা, গাড়ি ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই গাড়িটার দাম রেখেছি মাত্র 42000 টাকা, মাত্র 42,000 এ বন্ধুরা এত সুন্দর একখানা গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট মডেল দাদা যেটা আমরা দেখছি রয়েছে অ্যাক্টিভা, হ্যাঁ 2021 এর এন্ডের গাড়ি, মানে 22 এরই বলতে পারো, 2022 এর এন্ডের মানে 22 এরই। সামনে টায়ারও খুবই সুন্দর রয়েছে, আর কালার পেন্ট কন্ডিশন খুবই ভালো রয়েছে, তোমরা দেখেই তো বুঝতে পারছো ভিডিওর মধ্যে। জাস্ট ব্যাক সাইডের টায়ার কন্ডিশনটাকে দেখে নাও, আর মিটার কনসোলটাকেও তোমাদের দেখাবো, দেখে নাও কত সুন্দর একখানা মিটার কনসোল দেওয়া রয়েছে। দাদা এখন বলো তো কি দাম রাখবে আর কোন সালে? এই গাড়িটার দাম রয়েছে 2022 এর গাড়ি। এই গাড়িটার দাম রেখেছি আমরা ফিক্সড, একটাই দাম পড়বে, এটা 65,000। 65 ওকে বন্ধুরা দেখে নাও, 65 এ এত সুন্দর একখানা মডেল তোমরা পেয়ে যাচ্ছ।
ওকে দাদা, সো এখন তুমি ফাইনালি আমাদের বন্ধুদের জানাও, এখানে যে গাড়িগুলো আমরা দেখলাম, এই গাড়িগুলো কোনো বন্ধুরা যদি পারচেস করে সেক্ষেত্রে তুমি হোম ডেলিভারির ব্যবস্থা রাখছো? মাত্র আমাদের 30 কিলোমিটার মধ্যে, আমাদের শোরুম থেকে 30 কিলোমিটার মধ্যে। মাত্র 30 কিলোমিটার। আর যে বন্ধু গাড়ি নেবে তাকে শোরুমে ভিজিট করতে হবে? হ্যাঁ, শোরুমে ভিজিট করতে হবে, গাড়ি কমপ্লিট দেখতে হবে, ফাইনাল পেমেন্ট করতে হবে, তারপরে। ওকে, তো দাদা এখানে যে গাড়িগুলো দেখছি, ফাইন্যান্সের বিষয়টা তুমি আমাদের ডিটেইলসে জানিয়ে দাও। ফাইন্যান্সের বিষয় হচ্ছে আমাদের এখানে তোমার মাত্র যেদিনকার গাড়ি নিতে আসবে সেদিনকারই আমাদের বসে ফাইন্যান্স হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু ফাইন্যান্সে নিতে চাইলে যে কেউ আসবে সে 10টার ভেতরে আসতে হবে তাকে। সকাল 10টার ভেতরে গাড়ি নিতে আসবে, মাত্র 3 ঘন্টার ভেতরে ফাইন্যান্স করে গাড়ি দিয়ে দেবো তাকে। 3 ঘন্টার মধ্যে? হ্যাঁ। দাদা এখানে যে কাগজপত্র বিষয়ে নাম ট্রান্সফার এবং অথরাইজেশন এইগুলো একটু ডিটেইলসে জানাবে। নাম ট্রান্সফার আমাদের এখানে নাম ট্রান্সফার 15 দিনের মধ্যে হয়ে যায়। 15 দিনের মধ্যে। আর নাম ট্রান্সফারের কস্ট লাগে সেটা হচ্ছে 5500 টাকা। 5000? সেটা কি প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে? প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে 5500 টাকা। আর অথরাইজেশন যেটা কেউ চাইছে, অথরাইজেশনটা সেটা আমাদের এখান থেকে মাত্র আপনাদের 150 টাকার মধ্যে অথরাইজেশন হয়ে যাবে আমাদের। মাত্র 150 টাকা? মাত্র 150 টাকা। আচ্ছা দাদা, ওটা তো অন্য শোরুমে 1200 থেকে আরো বেশি নেয়। না না দাদা, আমাদের এখানে যেটা ন্যায্য দাম সেটাই না, যেটা ন্যায্য সেটা। ওকে, সো দাদা এখন তুমি জানাও ফাইনালি তোমার শোরুম অ্যাড্রেস, লোকেশন, ফুল ডিটেইলসে। তোমার এটা হচ্ছে গড়িয়া স্টেশনে। গড়িয়া স্টেশনে যে কেউ যদি শিয়ালদা থেকে আসে, ওকে, শিয়ালদা নেবে, ওখান থেকে সাউথের লাইন গড়িয়া স্টেশনে নামবেন। ওখান থেকে নিচে এসে অটো ধরে কালীতলায় নামলে আমাদের যে কোনো আমাদের ছেলেরা গিয়ে আপনাদের নিয়ে আসবে। আর আমাদের নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে ক্ষুদিরাম মেট্রো স্টেশন। আপনি ক্ষুদিরাম মেট্রো স্টেশন গেট নাম্বার 2 এর সামনে এসে দাঁড়াবেন, আমাদের ছেলেরা গিয়ে আপনাদের নিয়ে চলে আসবে। ওকে, তারপরে তোমার নাম্বার ডিসপ্লের মধ্যে রয়েছে? আমাদের হ্যাঁ, নাম্বার ডিসপ্লের মধ্যে রয়েছে, আপনি কল দুটো নাম্বার যদি আসতে চাই, গুগল লোকেশন মার্কিং করা রয়েছে, ওটা ক্ষুদিরাম মেট্রো স্টেশন। ক্ষুদিরাম মেট্রো স্টেশন, সেটা গুগলের মধ্যে ডাইরেক্টলি চলে আসতে হবে। ওকে দাদা, এখানে আমরা ভিডিও এন্ড করব। এন্ড করার আগে একটা কথা আমি জিজ্ঞাসা করতে চাই, তো সামনে তো পুজো রয়েছে, পুজোর বেশি দিন বাকি নেই, সেক্ষেত্রে এখন যে কালেকশন গুলো তুমি রেডি করেছো, তারপরেও কিছু কালেকশন কি একটা আপডেট চলে আসবে? আশা করছি, আনার চেষ্টা করব, যতটা দেখা যাক কত কি হয়, তারপরে দেখা যাক, যদি আনার হয় আপনারা ঠিক চলে আসবো, আপনাদের সবাইকে জানানো হবে। ওকে, ঠিক আছে দাদা, ভিডিও আমরা এখানে এন্ড করব। ততক্ষণের জন্য ভালো থাকবেন, টাটা।